তুরস্ক ও সিরিয়ায় ভূমিকম্পে নিহত 20,000 ছাড়াতে পারে। এখনও উদ্ধার কাজে ব্যস্ত উদ্ধারকর্মীরা। যদি একটিও প্রাণ বাঁচানো যায়, কিন্তু তীব্র শীতে সেই আশা ক্রমে ক্ষীণ হয়ে আসছে। তুরস্ক ও সিরিয়ার স্থানীয় উদ্ধারকর্মীদের সঙ্গে যোগ দিয়েছে পৃথিবীর নানা দেশ থেকে আসা উদ্ধার ও ত্রাণকর্মীরা। উদ্ধার কাজ শেষ হতে হতে মৃতের সংখ্যা বর্তমানে দ্বিগুণ হয়ে যেতে পারে বলে আশঙ্কা দুই দেশের কর্মকর্তাদের। গত বুধবার সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। প্রতিবেদনের তথ্য মতে দিন যত যাচ্ছে দেশ দুটির মৃতের সংখ্যা বেড়েই চলেছে। এরই মধ্যে মৃতের সংখ্যা 15,000 ছাড়িয়েছে। এখনও নিখোঁজ রয়েছে অনেকে। কেবল তুরস্কেই মৃতের সংখ্যা 12,000 ছাড়িয়েছে বলে জানিয়েছেন দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। অন্যদিকে সিরিয়ায় ছাড়িয়েছে 2,000। উদ্ধারকর্মীদের সংগঠন হোয়াইট হেলমেট জানিয়েছে, সিরিয়ায় বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকা এলাকায় 1,500-এরও বেশি মৃতদেহ উদ্ধার হয়েছে। আহত হয়েছে 2,500-এর বেশি মানুষ। এখনও বেশিরভাগ স্থানে ধ্বংসস্তূপ সরানো সম্ভব না হওয়ায় অনেকে মাটির নিচে চাপা পড়ে থাকার আশঙ্কা করছে কর্তৃপক্ষ। যত সময় যাচ্ছে কাউকে জীবিত উদ্ধার করতে পারার সম্ভাবনা ততই ফুরিয়ে আসছে। গত সোমবার স্থানীয় সময় ভোরে সিরিয়ার সীমান্তবর্তী তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে আঘাত হানে 7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প। মাত্র 45 সেকেন্ডের ভূকম্পনেই ধ্বংসস্তূপে পরিণত হয় দুই দেশের কয়েক হাজার বাড়িঘর। হতাহত হন হাজার হাজার মানুষ। ভূমিকম্পের কেন্দ্রস্থল তুরস্ক ও সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল। এখানে সিরিয়ার গৃহযুদ্ধ থেকে পালিয়ে আসা লাখ লাখ মানুষ আশ্রয় নিয়েছিলেন। সিরিয়ার রাষ্ট্র আয়ত্ত গণমাধ্যম জানিয়েছে, ভূমিকম্পের ফলে অন্তত 3 লাখ মানুষ তাদের বাড়িঘর হারিয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সানা জানিয়েছে, বাস্তুচ্যুতদের আশ্রয় নিয়ে দেশজুড়ে 180টি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। তবে এ পরিসংখ্যান কেবল সরকার নিয়ন্ত্রিত অংশের জন্যই প্রযোজ্য। বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলের হিসাব দামেস্কের সরকারের কাছে নেই। এদিকে ইউরোপীয় ইউনিয়নের কাছে জরুরি সহায়তা চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছে সিরিয়া। গত বুধবার জোটের দুর্যোগ ব্যবস্থাপনা কমিশনার ইয়ানেৎসো লেনার্কিক সাংবাদিকদের বলেন, সকালে বেসরকারি নাগরিকদের সুরক্ষায় সিরিয়া সরকারের কাছ থেকে সহায়তা আবেদন পেয়েছি আমরা। তিনি আরও জানান, জোটের সদস্য দেশগুলোকে এই আহ্বানে সাড়া দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। তবে একই সঙ্গে এই সহায়তা যাতে দামেস্ক সরকারের নিয়ন্ত্রণে চলে না যায় সেটি নিশ্চিতেরও আহ্বান জানানো হয়েছে। 2011 সালের গৃহযুদ্ধের পর থেকে সিরিয়ার উপর নানা ধরনের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইউরোপীয় ইউনিয়ন। তুরস্ক ও সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা পাঠাতে শুরু করেছে বিশ্বের বিভিন্ন দেশ। এরই মধ্যে 110 জন উদ্ধারকর্মী পাঠিয়েছে দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ থেকে যাচ্ছে 60 সদস্যের উদ্ধারকারী দল। এগিয়ে এসেছে চীন ও তাইওয়ান। এদিকে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি মোকাবেলায় আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে অস্ট্রেলিয়া।